দুঃখের বিষয় হচ্ছে ভাড়াটা নিয়ে অনেকবার কাটা কাটাও হয়েছে। রাস্তা দিয়ে যাচ্ছে মানে সোজা সারা দাও সারা দিচ্ছি खाली यहाँ पे दादा খুলে রাখো নষ্ট হয়ে গেছে ওটাকে না টাঙিয়ে না খুলে দাও। তার অনেক কিছু আছে বাকি আছে যেগুলো তোমাদের করানো হতো কিন্তু তোমরা শুনছোই না কি আর করা যাবে। আরো পাটা ক্লোজ হবে। হ্যাঁ পুরো বসে যেতে হবে। লক গুড। না ওরা একবার ওই দিকটা পুরো নেমে গেল। আমরা এখান থেকে দেখছি আমি করলাম না দেখুন এই তো পাশে ওইটা না ওইটা করেছে খাবো তাহলে ভূত আসবে। আস্তে আস্তে বসে উঠে এই ঘাসের জঙ্গলে সিংহ ওদিকে হ্যাঁ
begin to